স্বপ্নরাজ্যে বহু বছরের এক অদম্য ইচ্ছে পুষেছিলাম মনে, যে কোনো একদিন পা রাখবো পৃথিবীর স্বর্গরাজ্যে। ভূস্বর্গকে দুচোখ ভরে দেখার বাসনা নিয়ে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম কাশ্মীরে। বলছি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর একটি রোমাঞ্চকর ভ্রমণ গল্প। আজ থেকে শুরু হচ্ছে বহু পর্বের দীর্ঘ কাশ্মীর ভ্রমণ সিরিজ। ঢাকা থেকে মৈত্রী এক্সপ্রেসে কলকাতা হয়ে যাত্রা শুরু। কলকাতা থেকে হামসাফার এক্সপ্রেসে জম্মু হয়ে আমরা বাই রোডে যাব শ্রীনগর। এরপর দীর্ঘ 10 দিনের কাশ্মীর ভ্রমণে আমরা ঘুরে দেখব শ্রীনগর, গুলমার্গ, পেহেলগাম, গুরেজ ভ্যালি, সোনমার্গ, জিরো পয়েন্ট। সেই সাথে থাকবে ডাল লেকের একটা লাক্সারি হাউস বোটে থাকার অভিজ্ঞতা। পুরো সিরিজে থাকবে কাশ্মীরের মনোরম সৌন্দর্য, সব ধরনের বিস্তারিত খরচ, খাওয়া দাওয়া, কেনাকাটা, সংস্কৃতি এবং সব ধরনের ট্রাভেল টিপস। আশা করি কাশ্মীরের পুরো সিরিজটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এই ভ্রমণটি আয়োজনে সহায়তা করেছে ওয়ার্ল্ড ভার্স হলিডেজ। আপনার স্বপ্নের ভ্রমণে সকল ধরনের সহযোগিতা করতে তাদের পাবেন আপনার পাশে। পুরো কাশ্মীর ট্যুরে আমার মতো আপনারাও বিশ্বাস রাখতে পারেন আন্তরিক এই ভ্রমণ প্রতিষ্ঠানের উপর। যোগাযোগের বিস্তারিত দেওয়া থাকলো ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে। কাশ্মীর ভ্রমণে আমাদের সাথে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজে ফলো করে সাথে থাকার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি কলকাতা মৈত্রী এক্সপ্রেসে করে। আমরা কিছুক্ষণ আগে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করলাম। ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা হয় নাই, জাস্ট কিছু ফর্মাল কোশ্চেন করছিল। মোটামুটি স্মুথভাবে ইমিগ্রেশন শেষ করলাম। আশা করি আমরা ভালোভাবেই আমাদের জার্নিটা শেষ করতে পারবো। চলুন টিকিট কাটা থেকে শুরু করা যাক। আমাদের যাত্রার ঠিক 2 দিন আগে আমরা গিয়েছিলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে মৈত্রী এক্সপ্রেসের টিকিট কাটার জন্য। কমলাপুর ঢুকতেই আপনি কলকাতা যাওয়ার জন্য মৈত্রী এক্সপ্রেসের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। মৈত্রী এক্সপ্রেসের টিকিট অনলাইনে কাটার কোনো সিস্টেম নাই। ট্রেনের টিকিট প্রাইস এবং যাবতীয় তথ্য টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাবেন। টিকিট কাটতে লাগবে ইন্ডিয়ান ভিসা সহ ভ্যালিড পাসপোর্ট, আর ভিসা রেল গেটে পোর্ট উল্লেখ থাকতে হবে। মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে রেগুলার ছাড়ে না, এটা সপ্তাহে 4 দিন শুক্র, শনি, রবি এবং বুধবার ঢাকা থেকে কলকাতা গিয়ে থাকে। আমরা 2টা এসি চেয়ার টিকিট কাটলাম, যার প্রাইস পড়লো পার পার্সন 3530 টাকা। আর আমাদের এই টিকিটের সাথে 1000 টাকা ট্রাভেল ট্যাক্স ইনক্লুডেড আছে। আমাদের ট্রেন ছাড়বে ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে সকাল 8টা 15-তে। আমরা সকাল 6টা 20-এর মধ্যে ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে চলে আসি। রেল স্টেশনে ঢুকতেই একটা সিরিয়ালে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি রেল স্টেশনের ভিতরে। ভিতরে ঢোকার সময় আমাদেরকে ইমিগ্রেশনের জন্য ফর্ম দিয়ে দিল। দেন আমাদের পাসপোর্টের ইনফরমেশন অনুযায়ী আমরা ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করে ইমিগ্রেশনের প্রসেসের দিকে আগালাম। কাস্টমসে আমাদের ব্যাগেজ চেক করে, দেন ইমিগ্রেশনে আমাদের পাসপোর্ট, ভিসা, ট্রেন টিকিট আর ডলার এন্ডোর্সমেন্ট করা আছে কিনা তা চেক করলো। এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই, আপনারা যে কয়জন ট্রাভেল করবেন ট্রাই করবেন আপনাদের সবার পাসপোর্টে কিছু ডলার এন্ডোর্সমেন্ট করে রাখতে, তাহলে কোথাও কোনো প্রবলেম হবে না। সবকিছু শেষ করে আমরা ভালোভাবে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর দেখলাম সকালের নাস্তা সেল করছে। চিকেন ফ্রাই আছে এক পিস কাটলেট আছে, সাথে 2 পিস ব্রেড আছে, একটা টমেটোর সস আছে, সাথে হাফ লিটার পানি আছে। প্যাকেজ নাস্তা 160 টাকা। বাট আমরা বাইরে থেকে আসার সময় কিছু নাস্তা নিয়ে আসি, ওটাই এখন খেয়ে নিব। আপনারা চাইলে ট্রেন থেকে নিয়ে নাস্তা করতে পারেন, অথবা আসার সময় বাইরে থেকে নাস্তা নিয়ে এসেও নাস্তা করে ফেলতে পারেন। আচ্ছা, তুমি তো এবার প্রথমবার ট্রেনে জার্নি করতে যাইতেছো, তো তুমি কেমন এক্সাইটেড বা তোমার ফিলিংসটা কেমন? আমি অনেক এক্সাইটেড। এটা আমার ফার্স্ট টাইম ট্রেন জার্নি হবে। এই জার্নি বাই ট্রেন, এতদিন আমরা শুধু রচনা পড়ে আসছি, আজকে আমার জীবনে সত্যি সফল হতে যাচ্ছে জার্নি বাই ট্রেন। তো দেখা যাক আমরা কলকাতা এটা কিন্তু তাও আবার ইন্টারন্যাশনাল ট্রেন জার্নি। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ট্রেন জার্নির জন্য আরো অনেক অনেক বেশি এক্সাইটেড।
আমাদের ট্রেন ছাড়ার কথা 8:15-তে, বাট 1 মিনিট আগেই 8:14-তে আমাদের ট্রেন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতার উদ্দেশ্যে প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম এয়ারপোর্ট রেল স্টেশনে। ট্রেনে ওঠার 10 থেকে 15 মিনিট পরই টিটি চলে আসলো আমাদের টিকিট চেক করার জন্য। জাস্ট দেখলো টিকিটের সিট নাম্বার অনুযায়ী আমরা বসেছি কিনা। দুইটা কফি দিয়ে দুইটা। চলে আসছে আমাদের কফি, নাও। সকালের নাস্তার পর আমরা ট্রেন থেকে 2টা কফি নিয়ে নিলাম, যার প্রাইস পড়লো 30 টাকা করে। কেমন? চিনি দেয় নাই। ভালো চিনি দেয় নাই। ভালো না, ভালো না, কম ভালো লাগে না, চিনি কম দিচ্ছে, পাতলা। এখন বাজে সকাল 8:45 আর আমরা চলে আসছি জয়দেবপুর রেল স্টেশনে। আমাদের জয়দেবপুর রেল স্টেশনে আসতে সময় লাগলো প্রায় 30 মিনিটের মতো। আমরা কিছুক্ষণ আগে জয়দেবপুর রেল স্টেশন পার হয়ে আসলাম। আমাদের ট্রেন এখন প্রায় 90 কিলোমিটার বেগে ছুটে চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা যমুনা সেতুতে চলে যাব। এখন আমাদের দুপুরের খাবারের অর্ডার নিল। আমরা অর্ডার করলাম মোরগ পোলাও, 190 টাকা পার পার্সন। এই খাবারটা আমাদেরকে বাংলাদেশ বর্ডার ক্রস করার আগে দিয়ে দিবে। এখন সকাল 10:45। আমরা এখন চলে আসছি যমুনা সেতুতে। যমুনা সেতুতে আসতে আমাদের সময় লাগলো প্রায় 2.5 ঘন্টার মতো। আমরা মৈত্রী এক্সপ্রেস থেকে যমুনা সেতুর সৌন্দর্য উপভোগ করছিলাম। যমুনা সেতুতে মৈত্রী রেল ক্রস করার সময় ট্রেনের গতি কিছুটা কম থাকে। এটা হচ্ছে নতুন রেল সেতু। যমুনা নদীর বুকের উপরে এই নতুন রেল সেতুটি হচ্ছে। এটা 2024 সালের আগস্টের দিকে উদ্বোধন হওয়ার কথা। দেখতে দেখতে আমরা চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে। এখানে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। এই ব্রিজটিতে 1915 সালে প্রথম ট্রেন চলাচল শুরু হয়।
আমরা এখন চলে আসছি বাংলাদেশের বর্ডার প্রান্তে দর্শনাতে। আমরা কিছুক্ষণ পর বাংলাদেশ বর্ডার ক্রস করব। এখন ট্রেনে বাংলাদেশের পুলিশ কর্মকর্তা এবং ট্রেনের কর্মকর্তা নেমে যাবে এবং কিছুক্ষণ পর ওই পাশ থেকে ইন্ডিয়ান কর্মকর্তা পুলিশ তারা হচ্ছে ট্রেনে উঠে পড়বে। এখন বাজে 1টা, আর এর মধ্যে আমাদের খাবার চলে আসলো। খাবার দেওয়ার সময় ট্রেন বেশ কিছুক্ষণ অফ থাকে। আমাদের খাবার আইটেমে ছিল পোলাও, মুরগির রোস্ট, একটা ডিম, সালাদ আর হাফ লিটার পানি। প্রাইস হিসাবে এই খাবারটা আমাদের বেশ ভালো লাগলো, কজ খাবারটা একদম গরম ও ফ্রেশ ছিল আর রান্নার টেস্টও ভালো ছিল। মজা আছে। হ্যাঁ, ফ্রেশ খাবারটা, একদম ফ্রেশ। চিকেনটাও ভালো। সবকিছু মোটামুটি ভালো, 190 টাকা হিসেবে ভালো। আমরা এখন দর্শনা থেকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ার দিকে যাচ্ছি। এখন ট্রেনে কোনো সিকিউরিটি নাই। বাংলাদেশের যত সিকিউরিটি পুলিশ অফিসার ছিল তারা নেমে গেছে এবং ক্যাটারিং এর লোকজনও নেমে গেছে। এখন ট্রেন একদম সিকিউরিটি শূন্য। আবার ইন্ডিয়ার প্রান্ত গিয়ে তারপর হচ্ছে ইন্ডিয়ার যত সিকিউরিটি এবং অফিসার আছে তারা উঠে পড়বে। আমরা চলে আসছি ইন্ডিয়া প্রান্তে, গেদে রেল স্টেশনে। এখন এখান থেকে ইন্ডিয়ার সিকিউরিটি, পুলিশ অফিসার এবং ক্যাটারিং এর লোকজন উঠে পড়বে এবং তারা ট্রেনের দখল নিয়ে নিবে। ইন্ডিয়া প্রান্তের গেদে রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আশা করতেছি খুব ভালোভাবেই আমরা কলকাতা গিয়ে পৌঁছাইতে পারবো। ইন্ডিয়ার সিকিউরিটি ওঠার পরই তারা আমাদের পাসপোর্ট, ভিসা এবং ট্রেন টিকিট আবারও চেক করলো। কোনো সন্দেহজনক কিছু আছে কিনা তা ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করলো। তো আমরা ভারতে এসে বাংলাদেশের টাকায় কফি খাচ্ছি। এক কাপ কফির দাম এখানে নিলে হচ্ছে আপনার বাংলাদেশের টাকায় 20 টাকা।
চলে, কিন্তু অতটা না। তারপর বাংলাদেশ থেকে যে কফি খাইছিলাম তার থেকে বেটার। এখানে আমাদেরকে 2টা ইমিগ্রেশন ফর্ম দিল। এই ফর্মটা আমাদের কিছুক্ষণ পর লাগবে ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করার জন্য। সো আমরা আমাদের পাসপোর্টের ইনফরমেশন অনুযায়ী ফর্মটা ফিল আপ করে নিলাম। আর এই ফর্মটা শুধুমাত্র যারা ফরেনার তাদের জন্য লাগে, যারা ইন্ডিয়ান তাদের জন্য প্রয়োজন হয় না। আমরা অলমোস্ট 4:30-এ কলকাতা রেল স্টেশনে পৌঁছালাম। নামার পরে এখানে লোকজন দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় ইমিগ্রেশন লাইনে কে কার আগে যাবে এর জন্য। এই লাইনটা এত বড় হয় যে বলার মতো না, ইমিগ্রেশন পর্যন্ত পৌঁছাইতে অনেক টাইম লেগে যায়। আমাদেরকে ইমিগ্রেশনের এক লাইন থেকে এখন আরেক লাইনে নিয়ে আসলো। এখানে অর্ধেক অর্ধেক করে লোক ছাড়ছে। আমরা ফাইনালি ইমিগ্রেশন প্রসেস শেষ করে বের হলাম। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। ইমিগ্রেশন ফর্ম, পাসপোর্ট, ভিসা, ডলার এন্ডোর্সমেন্ট চেক করে। লম্বা সময় ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করার পর আমরা চলে আসি রেল স্টেশনের 2য় তলায় মানি এক্সচেঞ্জ করার জন্য। এখানে আমরা 1000 টাকা মানি এক্সচেঞ্জ করে নিই। এখানে আমরা 1 টাকা 71 পয়সা পাই ইন্ডিয়ান রুপিতে। স্টেশনের 2য় তলায় মানি এক্সচেঞ্জের পাশেই আপনারা পেয়ে যাবেন কলকাতা থেকে ঢাকা ব্যাক করার জন্য ট্রেন টিকিট। এখানে মৈত্রী এক্সপ্রেসের টিকিট আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে রিটার্ন টিকিট করে নিতে পারেন। আমরা যেহেতু ট্রেনে ব্যাক করব না, তাই আমরা ট্রেন টিকিট কাটলাম না। এরপর আমরা চলে যাই প্রিপেইড ট্যাক্সি বুথে। রেল স্টেশনের পাশেই একটা ট্যাক্সি বুথ আছে। এখান থেকে ট্যাক্সি নেওয়াটা অনেক বেশি নিরাপদ আর খরচ কম। তাই আমরা এখান থেকে কলকাতা রিপন স্ট্রিটে আমাদের হোটেল পর্যন্ত ট্যাক্সি বুক করলাম 250 রুপিতে। আমরা ফাইনালি আমাদের কার বুক করে ফেললাম। আমরা যাব এখন আমাদের হোটেলে। যাইতে হয়তো আরও 50 মিনিট বা 1 ঘন্টা লাগবে। যদি জ্যাম থাকে তাহলে হয়তো আরও বেশি লাগতে পারে। দেখা যাক ইনশাল্লাহ। পেমেন্ট করতেই হবে। বেলায়েত হোসেন নামে। বেলায়েত হোসেন নামে। হ্যাঁ, বুকিং আইডি লাস্টে হচ্ছে। ঠিক আছে 625। কিছু হতো না, চলে ট্যাক্সি নিয়ে হোটেল পর্যন্ত আসতে আমাদের 30 মিনিটের মতো সময় লাগে। অলমোস্ট 7টায় আমরা আমাদের হোটেলে পৌঁছাই। ওয়াশরুমটা মোটামুটি ছোটোর মধ্যে ভালো আছে, জিনিসপত্র সব ক্লিনই দেখা যাচ্ছে। এখানে একটা টিভি আছে, দেন এসি আছে, ছোট্ট করে একটা মিরর দেওয়া, ছোট্ট একটা বেড। বাস অনেক ছোট একটা রুম, কারণ রুমটার কস্ট অনেক কম ছিল। আর আমরা যেহেতু শুধু রাতটা থাকবো, সারাদিন বাহিরেই থাকা হবে, তাই আমরা ছোট রুমই নিয়েছি। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বাইরে বের হই। রাস্তায় পানিপুরি দেখে আমরা চলে যাই পানিপুরি খাওয়ার জন্য। কেমন?
দেন আমরা কলকাতা রিক্সা নিয়ে মার্কেস স্ট্রিটের দিকে রওনা হই, কজ আমাদের মানি এক্সচেঞ্জ, সিম কেনা সহ আরো অনেক কাজ ছিল। আর রিক্সাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখানে লোহার কাজ অনেক বেশি, আর জায়গাও বাংলাদেশের রিক্সার তুলনায় বেশি ছিল। তারপর আমরা চলে যাই মানি উইথড্র করার জন্য। আমরা আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে এইচডিএফসি এটিএম থেকে কিছু রুপি তুলে নিলাম। এখন আমরা আসছি একটা সিম কিনতে। এই সিমটা আমাদের থেকে 330 রুপি নেয়। আমরা পাই আনলিমিটেড কলস এবং পার ডে 1.5 জিবি ইন্টারনেট। সিম কেনা শেষে আমরা চলে যাই রাতের ডিনার করার জন্য দাওয়াত রেস্টুরেন্টে। এখানে আমরা 1 প্লেট মাটন কাচ্চি অর্ডার করলাম, যার প্রাইস ছিল 250 রুপি, সাথে 30 রুপির সালাদ। ভালো, টেস্ট ভালো, কিন্তু একটা গন্ধ আছে। তো কলকাতার গন্ধ থাকবে না? এটাই, তুমি টেস্ট ভালো। আমি এখন কলকাতার কাচ্চি ট্রাই করতেছি। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে কাচ্চি থেকে। লেটস ট্রাই। অনেক টেস্টি। বাংলাদেশের কাচ্চি থেকে একটু ডিফারেন্ট ফ্লেভার। খাওয়া শেষে হোটেলে ব্যাক করার সময় আমরা একটা মটকা চায়ের দোকান পেলাম। এখান থেকে আমরা মাটির ভাঁড়ে চা খেলাম। আজকে সারাদিন এটাই সব থেকে ভালো চা ছিল। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের আজকের ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।